Assalamu alaikum, dear students. Welcome to our virtual classroom. Today, I would like to make a lecture on your connectors. It's not the root lecture or basic lecture about the connectors. It's the extension part of our previous lecture. আমরা আগে কানেক্টার্স নিয়ে আলোচনা অলরেডি দুইটা ক্লাস করেছি আমি। ইট ওয়াজ অলমোস্ট 2 months ago. তো আজকে যে আলোচনাটা এটা হলো যে ওই আলোচনাটার সাথে সঙ্গতিপূর্ণ একটা অতিরিক্ত আলোচনা, যেটা ওইটার লেকচারকে আরও সমৃদ্ধ করবে। এক্ষেত্রে একই লেকচার আমি রিপিট করতেছি না, আমি সেই লেকচারটাকে এক্সটেনশন পার্ট করতেছি ওটাকে আরও ইজি করার জন্য। তো আমি যেহেতু এটা আমাদের নতুন আইটেমস, গ্রামাটিক্যাল আইটেমস ফর ক্লাস 9 স্পেশালি, তো এটার উপরে অনেকেরই অতটা আধিপত্য এখন তৈরি হয়ে পারেনি বলেই somehow many of my students don't feel comfortable, they won't feel confident on these grammatical items. So to make them much more confident on this item, I would like to make some third lecture on the same item, connectors. শুরুতে দেখতে পাচ্ছ তোমরা বোর্ডে আমি লিখেছি সুইটেবল কানেক্টার্স। ঠিক আছে, তোমাদের এবারকার এই যে 9-এ উঠে তোমাদের যে কানেক্টার্সের পাশে এটা সুইটেবল কানেক্টার্স। যদিও তোমাদের যখন ইন্টারে চলে যাবে তোমরা, তখন সেখানে তোমরা দেখতে পাবে এটা সুইটেবল না, এটা লেখা আছে সেন্টেন্স কানেক্টার্স। আর আমরা এখন এসএসসি লেভেলে যে আমরা পাচ্ছি সুইটেবল কানেক্টার্স। ছোট্ট পার্থক্যটা আমি আগে তোমাদের আলোচনা করেছিলাম, সেই আলোচনায় ছিল, সেই আলোচনাটার সাথে ওই আলোচনার সাথে আজকে নতুন আলোচনাটা সংযোগ করার জন্য আমি পূর্বের সে আলোচনাটা ছোট্ট কিছু অংশ আমি একটু জুড়াবো এখানে মনে করে দেওয়ার জন্য। কেমন? প্রথম কথা হলো কানেক্টার্স নিয়ে যে আলোচনাটা আছে, কানেক্টার্স শব্দটার উৎপত্তি নিয়ে একটু কথা বলবো, এবং এই সুইটেবল এবং সেন্টেন্স এই দুটো কানেক্টার্সের পার্থক্যটা নিয়ে কথা বলবো আমরা। কানেক্টার্স যে শব্দটা নিয়ে আমরা আগেই পূর্ব পরিচিত, সেটা আসলে এসেছে কানেক্ট এই শব্দটা থেকে, যেখান থেকে আমাদের দুটো শব্দ আমরা পাই। কানেক্ট থেকে আমরা খুব ভালো করেই জানি যে কানেকশান, এবং আমাদের যে আজকের আলোচনা বিষয় যে কানেক্টার্স, এই দুইটাও কিন্তু মূল শব্দ তার হচ্ছে দ্য রুট ওয়ার্ড, দ্য মাদার ওয়ার্ড ইজ কানেক্ট। কানেক্টের বাংলা আমরা ভালো করে জানি, বাংলা হলো সংযোগ করা, তাই না? তো কানেকশান যেটা আসছে এটা হলো সংযোগ, আর এখানে কানেক্টার্স যেটা হলো আমাদের আজকে আলোচ্য বিষয় সংযোগকারী। তো আমাদের এই সংযোগকারী বলতে আমরা আসলে কি বুঝি, তাই না? এটাকে দুটো তার সংযোগ করা, দুটো বিল্ডিং সংযোগ করা, না কি ধরনের সংযোগ বলতে আমাদের বোঝায়? ঠিক আছে, তো এক্ষেত্রে আমি তোমাদের অবগতির জন্য জানাচ্ছি যে এখানে কিন্তু কানেক্টার্স বলতে আমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজে যে আমরা বিভিন্ন পার্টস অফ স্পিচ ইউজ করি, সেই পার্টস অফ স্পিচগুলোর মধ্যে যে সংযোগগুলো সাধন করতে হয় সেগুলো আমাদের সাহায্য করে এই কানেক্টার্সগুলো। সো দিজ আর আ কাইন্ড অফ ফেভিকল ইন দ্য ইউজ অফ পার্টস অফ স্পিচ, ইন দ্য ইউজ অফ এনি ল্যাঙ্গুয়েজ। শুধু ইংলিশের ক্ষেত্রে যে আমরা এই সংযোগকারীগুলো লাগে তা না, বিশ্বের প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে কিন্তু তাদের বিশেষ এই ধরনের সংযোগকারী আছে, তাই না? বাংলাতেও আসছে, যেমন ইংলিশের ক্ষেত্রে সেগুলোকে আমরা কানেক্টার্স বলে আমরা ডিনোট করতেছি। তো এইটা আসলে সংযোগ বলতে কী ধরনের সংযোগ করে, কাদেরকে সংযোগ করে, তাই না? তো সেখানটা আমরা দেখতে পাবো যে কানেক্টার্স মূলত আমি আগে আলোচনাতে এখানে স্পষ্ট করে বলে দিয়ে আছে, সেই আলোচনাটাকে একটু সামনে নিয়ে আসি তোমাদেরকে। আমরা দেখি যখন আমরা কোনো প্যারাগ্রাফ, কোনো কম্পোজিশন, কোনো আর্টিকেল লিখি, সেখানটা আমাদের কী কী বিষয়গুলো মূলত সংযোগ করতে হয়। আমরা দেখি ওয়ার্ড সংযোগ করতে দেখি, ফ্রেজ দেখি, ক্লজ দেখি, এবং কখনো কখনো আমরা সেন্টেন্সও দেখি। এর উপরে বিশদ আলোচনা আমাদের সামনের গত 2 মাস আগে হয়ে গিয়েছে। তো আমরা সংযোগ সাধন করে থাকি মূলত এই বিষয়গুলোর উপরে 1, 2, 3, 4 কানেক্টার্স যেগুলা দে প্লে দ্য রোল অফ এ ফেভিকল। ওই কানেক্টার্সগুলা আমাদের এই 4টা বিষয়কেই সংযোগ করে থাকে। কেমন করে দুটো ওয়ার্ডকে, দুটো ফ্রেজকে, দুটো ক্লজকে, দুটো সেন্টেন্সকে যুক্ত করে, সেই আলোচনা তোমরা আগের লেকচার থেকে দেখলে বুঝতে পারবে ইনশাল্লাহ। আমি এর উপরে আলোচনা করতে চাচ্ছি না। এই যে 4 রকম বিষয়ের যে সংযোগকারী, সেগুলোকে বলা হচ্ছে সুইটেবল কানেক্টার্স। 4টাকেই একসাথে সংযোগ সাধন করে সুইটেবল কানেক্টার্স। যে কোনো কানেক্টার্স যখনই আমাদের ওয়ার্ড এই 4টাকে যুক্ত করে, সেটা সুইটেবল বলতেছি আমরা। এর মাঝখানে স্পেসিফিকভাবে একটা আছে সেন্টেন্স কানেক্টার্স, অর্থাৎ আমরা একটা সেন্টেন্স লিখলাম, লিখে ফুল স্টপ দিব, পরবর্তীতে আরেকটা সেন্টেন্স লিখব, সেই 2 সেন্টেন্সকে সংযোগ করবে, তাদের অর্থের যে সঙ্গতি সেটা কন্টিনিউটি মেনটেন করবে একটা কানেক্টার্স, সেইটাকে বলা হচ্ছে সেন্টেন্স কানেক্টার্স। আমাদের ইন্টার লেভেলে যে এইচএসসি লেভেলে গেলে কিন্তু আমরা উই হ্যাভ দ্য অনলি ডিসকাশন
on the sentence connectors, but in class SSC, in our SSC level আমাদের কিন্তু সার্বিক সমস্ত কানেক্টার্সের উপরে কিন্তু আমাদের সমান পারদর্শিতা থাকতে হবে, ঠিক আছে। তো সেজন্য আমরা মোটামুটি সমস্ত কানেক্টার্সের উপরে একটা প্রাইমারি নলেজটা আমরা এখানে বিল্ড আপ করবো। তার মাঝখান থেকে সেন্টেন্স কানেক্টার সম্পর্কে আমাদের সম্যক ধারণা একেবারে ইন টোটো নলেজ থাকতে হবে ইন্টার লেভেলে গেলে। সেক্ষেত্রে কিন্তু আমার ওয়ার্ড, ফ্রেজ বা ক্লজের এই কানেক্টার্সগুলো আমাদের খুব একটা প্রয়োজন হবে না। মজার বিষয় যে এই তুমি খেয়াল করে দেখছো একটা সেন্টেন্স পর্যন্ত পৌঁছাতে গেলে তোমাকে ইউ শুড হ্যাভ আ মিনিমাম সেন্স, মিনিমাম নলেজ অ্যাবাউট ইউর ওয়ার্ড ফাংশন, দেন ফ্রেজ, দেন ক্লজ, অ্যান্ড দেন at last you find the role of sentence. So to know about the ins and outs of any sentence, you should have the knowledge on the previous 3 terms of your grammar. গ্রামারের উপর 3টা পার্টকে সম্পর্কে জ্ঞান থাকলেই না তুমি সেন্টেন্স সম্পর্কে বুঝতে পারবে। এই জন্য এই এসএসসি লেভেলে এই 3টার যে সংযোগ, এই 3টার যে জ্ঞান, এই 3টার সংযোগকারী যে জ্ঞান কানেক্টার্সগুলো আছে, এইগুলো সম্পর্কে যদি তোমার ধারণা না থাকে তাহলে সেন্টেন্স কানেক্টার সম্পর্কে ইউ মে নট বি damn sure in your HSC level. You won't be so much confident about the use of sentence connectors in your HSC level. I hope you got my point. So আমি চাচ্ছি HSC লেভেলে তোমরা সব বিষয়ে জ্ঞান রাখো, কিন্তু এই 3টা বিষয় সম্পর্কে you should have a very complete sense, complete knowledge. ওকে, তো আমি আর আলোচনা দীর্ঘায়িত করব না, আমাদের আগের আলোচনাটা এখানে সব বলে দেওয়া আছে এই বিষয় সংক্রান্ত। আজকে আমি যে এক্সটেনশন পার্টটা করব সেটা আগের আলোচনাকে আরো বেশি ডেভেলপ করবে, আরো এনরিচ করবে, আরো সমৃদ্ধ করবে। যেমন দেখি আমাদের এই সেন্টেন্স ক্যান্সেলগুলো জানতে গেলে তোমরা ভালো করে জানো যে আমি সেখানেও তোমাদের শিখিয়েছিলাম কনজাংশনস, তাই না? কনজাংশনসগুলো কোনগুলো বলেছিলাম যে কনজাংশনসের অর্থটাও এরকম যে এটা কনজাংক্ট করে, এটা যোগ করে, এটা জয়েন করে, এটা অ্যাড করে। এর মধ্যে আমরা 3 ধরনের কনজাংশনসের আলোচনা দেখিয়েছিলাম সেখানটায়, কোঅর্ডিনেটিং, সাবঅর্ডিনেটিং এবং কোরিলেটিভ। আমাদের আজকে আলোচনা কিন্তু একেবারে এর উপরে বিশেষ করে আমরা আজকে স্পেসিফিকভাবে কিছু কানেক্টার্সকে তোমাদের সামনে তুলে ধরবো, যেগুলো তোমাদের সামনে থাকলে তোমরা বা খাতায় নোট ডাউন করে রাখলে যে কোনো সময় কানেক্টার্সের ব্যবহার দেখাতে গেলে ওই কানেক্টার্সগুলো নিয়ে মাথায় খেলা করলেই তুমি সহজে একটা কানেক্টার্স চুজ করে একটা ব্ল্যাঙ্কসে বসাতে পারবে বলে আমি আশা রাখছি। তো সেই বিষয়ে খেয়াল করি আমরা কনজাংশনসের মধ্যে আমাদের ছিল কোঅর্ডিনেটিং। তো আমাদের প্রথম যে কোঅর্ডিনেটিং যে কনজাংশনসটা ছিল, কোঅর্ডিনেটিং কনজাংশনস, সেটাকেই কিন্তু কানেক্টার্সের মধ্যে এখন আলাদা করে নতুন নাম চলে আসছে, কোঅর্ডিনেটিং কানেক্টার্স, ঠিক আছে? কোঅর্ডিনেটিং কানেক্টার্স এই হিসেবে এখন নাম চলে আসছে। ইটস এ কাইন্ড অফ কনজাংশনস। তার সত্ত্বেও কিন্তু এটাকে এখন যেহেতু এটা ইটস এ পার্ট অফ এ কানেক্টার, সো আই এম ডিফাইনিং দ্য টার্ম অ্যাজ এ কোঅর্ডিনেটিং কানেক্টার্স। এর মধ্যে আমরা আজকে কয়েকটা শব্দ লিখবো যেগুলো কিন্তু কোঅর্ডিনেটিং কানেক্টার্স, এবং যখন আমার ব্যবহার করতে হবে তখন আমার যখন when I am asked to use the connectors in my exercise, then I will use the connectors actually. যেমন এখান থেকে আমি কোঅর্ডিনেটিং কানেক্টার্সের মধ্যে খেয়াল করে দেখো কিছু শব্দ নিয়ে আসছি। ফর 2 নম্বর শব্দ নিয়ে আসছি, অ্যান্ড 3 নম্বর নর, 4 বাট, 5 অর, 6 নিয়ে আসছি ইয়েট, অ্যান্ড দ্য লাস্ট ওয়ান ইজ 7 নাম্বার সো। আমার মনে হয় সবগুলোর ব্যবহারে তোমাদের মোটামুটি জানা আছে। তারপরও আমরা বাম পাশে ডান পাশে একটু বাংলায় জানিয়ে দিব যে কোনটার ব্যবহার মানে বাংলা অর্থটা কেমন দাঁড়ায়। প্রয়োজনে অনেক কিছুর ব্যবহার আমি দেখানোর চেষ্টা করব। অ্যান্ড দিয়ে আমরা যেটা পাচ্ছি এবং অর্থে, নর দিয়ে আমরা পাচ্ছি না, বাদ দিয়ে পাচ্ছি আমরা কিন্তু। কিছু মনে নিও না, আমি একেবারে তোমার জ্ঞানটাকে পরিপূর্ণ করার জন্য অনেক সহজ সহজ শব্দেরও কিন্তু অর্থ লিখছি, এটা কিছু মনে নিও না তোমরা। এখানে জানছি আমরা নতুবা বা অথবা, আমরা ইয়েতে পাচ্ছি তবুও, এই ইয়েতে তবুও, এবং আমরা সোতে পাচ্ছি হলো সুতরাং। সুতরাং বা অতএব পাচ্ছি আমরা। এখন
এই যে শব্দগুলোর প্রত্যেকটা ব্যবহারে তোমরা মোটামুটি জানো। ফরের ব্যবহারটা আমি একটু দেখাবো। ফরের ব্যবহারটা কেমন দেখাবো? ফর মানে কারণ। আমরা একটা সেন্টেন্স লিখি এরকম করে, nobody likes him dash he is dishonest. Nobody likes him dash he is dishonest. এই যে nobody likes him, আমরা অবশ্যই এখানে লিখবো যে অ্যাজ লিখতে পারি, আমরা লিখতে পারি বিকজ হি ইজ dishonest। এর পাশাপাশি মনে রাখবো তোমরা, আমরা লিখতে পারি ফর। nobody likes him as he is dishonest because he is dishonest for he is dishonest। এটাও কিন্তু হয়, ঠিক আছে, এটাও কিন্তু হয়। তো সেই জন্য আমাদের ফরটাও কিন্তু এক প্রকারের কোঅর্ডিনেটিং কানেক্টার্স। কোঅর্ডিনেটিং কানেক্টার্স কাকে বলা হয় এটা তোমরা ওই আগে আলোচনাতে তোমাদের সব বলে দেওয়া আছে। তারপরেও বলছি যখন দুইটা সমান গুরুত্বপূর্ণ, যাদের মধ্যে নির্দিষ্ট সাবজেক্ট ভার্ব আমাদের বিদ্যমান, ঠিক আছে, নোবডি এখানে সাবজেক্ট, হি এখানে সাবজেক্ট, লাইস এখানে ভার্ব, ইজ এখানে ভার্ব, বোথ দ্য পার্ট অফ দ্য সেন্টেন্স। এই পুরো সেন্টেন্সটাকে যদি দুটো পার্টে ভাগ করি আমরা, নোবডি লাইকস হিম এই পার্টটাকে আলাদা করে লেখো, আর হি ইজ ডিসঅনেস্ট আরেক জায়গায় লেখো। বোথ দ্য পার্ট ক্যান মেক এ কমপ্লিট সেপারেট মিনিং। এই ধরনের দুইটা কোঅর্ডিনেটিং ক্লজকে যুক্ত করছে একটা কোঅর্ডিনেটিং কনজাংশন, আর কোঅর্ডিনেটিং কনজাংশনকে বলা হচ্ছে কোঅর্ডিনেটিং কানেক্টার্স। কথা বলতে পারছি? কোঅর্ডিনেটিং, তোমরা মনে করে দেখো কম্পাউন্ড সেন্টেন্স তৈরি করতে গেলে আমরা যে অ্যান্ড বাট অর ইউজ করি, ওই কম্পাউন্ড সেন্টেন্সের দুটো ক্লজ থাকে, ওই দুটা ক্লজই কিন্তু কোঅর্ডিনেটিং ক্লজ। আর কোঅর্ডিনেট দুটা ক্লজকে মাঝখানে যুক্ত করে রেখেছে একটা কোঅর্ডিনেটিং কনজাংশন, যেটা কানেক্টার্সের ভাষায় বলা হচ্ছে কোঅর্ডিনেটিং কানেক্টার্স। ওটা পার্টস অফ স্পিচ ল্যাঙ্গুয়েজে কথা বললে কোঅর্ডিনেটিং কনজাংশন, আর যখন যখন কানেক্টার্সের ল্যাঙ্গুয়েজে কথা বলছি তখন আমরা বলছি কোঅর্ডিনেটিং কানেক্টার্স। সো অল দ্য ডিফারেন্ট কোঅর্ডিনেটিং কনজাংশনস হিয়ার প্লেইং দ্য রোল অফ এ কোঅর্ডিনেটিং কানেক্টার্স। ওকে, এখন দেখো তোমরা অ্যান্ড দিয়ে, নর দিয়ে, তোমরা ভালোই জানো নাইদার দিয়ে, নর দিয়ে তুমি করতে পারছো, বাট অর ইয়েট। তবুও দিয়ে যদি একটা বাক্য লিখতে চাই আমরা, তবুও দিয়ে, এখানে তবুও, তাহলে আমরা লিখতে পারি he has lost everything. He has lost everything, এখানে কমা দিয়ে দিলাম, ড্যাশ, he is happy yet he has lost everything yet he is happy। তাহলে আমাদের এখানে এই ইয়েটটা কিন্তু একটা কোঅর্ডিনেটিং, এই যে হি হ্যাজ লস্ট এভরিথিং এটাও একটা পূর্ণ মিনিং করতে পারে, হি ইজ হ্যাপি এটাও পূর্ণ মিনিং করতে পারে। সো দুইটা অংশ যখন পূর্ণ মিনিং করতে পারতেছে, তার মাঝখানে ইয়েটটা দিয়ে আমি দুইটা অংশকে এক করে একটা সেন্টেন্সে রূপদান করছি। তো এখানে হি হ্যাজ লস্ট এভরিথিং এটা একটা সেপারেট মিনিংফুল পার্ট, আর হি ইজ হ্যাপি এটা সেপারেট মিনিংফুল পার্ট। দুইটা পার্টকে নিয়ে আমি একটা সেন্টেন্সের মধ্যে এক ফুল স্টপের মধ্যে ব্যবহার করবো। তখন মতো হি হ্যাজ লস্ট এভরিথিং হি ইজ হ্যাপি হয় না, তখন মাঝখানে আমাকে ইয়েট নিয়ে আসছি, ইয়েট হি ইজ হ্যাপি। হ্যাঁ, তুমি ইউজ করতে পারো, বাট ইউজ করতে পারি, হি হ্যাজ লস্ট এভরিথিং বাট হি ইজ হ্যাপি। বাটের থেকে কিন্তু সে সুখ, এটাও হবে, ইয়েট হি ইজ হ্যাপি সেটাও হবে, দুইটাই হবে। আমার ইয়েটের ফাংশনের ব্যবহার দেখাচ্ছি বলে আমরা এখানে ইয়েট ইউজ করলাম। ওকে, তাহলে আমাদের ফরের যে ভিন্ন ব্যবহারটা সেটাও তোমরা অবগত হলা। অ্যান্ড, নর, বাট, অর এগুলো ব্যবহার তোমরা খুব ভালো করে জানো। ইয়েটের ব্যবহারটা তোমরা হয়তো বা কনফিউজড ছিল, সেটা আমি ক্লিয়ার করে দিলাম তোমাদের। এখন যদি মনে করছো সো এর ব্যবহারটা কেমন হবে, আমরা সো এর ব্যবহারটা দেখতে পারি একটু। সো এর ব্যবহারটা আমরা দেখবো একটু। গো দেয়ার, হি ওয়াজ বিজি ড্যাশ হি কুডেন্ট গো দেয়ার। তাহলে কি দাঁড়ালো এক্ষেত্রে? সো আমরা অনেক সময় আগে বলেছি অ্যান্ড সো এটা ইউজ করা যায়। অ্যান্ড সো আমরা যেমন কম্পাউন্ড সেন্টেন্স করতে গেলে আমরা যেমন বলেছিলাম অ্যান্ড সো, তেমন করে এক্ষেত্রে আমরা অ্যান্ডে বাদ দিই, সরাসরি সো। হি ওয়াজ বিজি সো হি কুডেন্ট গো দেয়ার। হি ওয়াজ বিজি হি কুডেন্ট গো দেয়ার, দুইটা অর্থপূর্ণ অংশ হচ্ছে, কিন্তু দুটো পার্ট যদি একত্রে একটা ফুল স্টপের মধ্যে একটা সেন্টেন্স আকারে দেখাতে চাই, তখনই কিন্তু আমাদের এক্ষেত্রে একটা সো লাগে। তার মানে দুইটা ভিন্ন মিনিংফুল দুটো পার্টকে, দুটো ক্লজকে আমি যদি একটা অংশ রূপদান দিতে চাই, তখন আমাদের মাঝখানে কিছুটা না যোগ করলে হয় না, তাই না? তখন আমরা এই সো জাতীয় জিনিসকে আমরা অ্যাপ্লাই করি টু
connect the two different clauses, okay, to make a meaningful single sentence. Two different clauses are being conjunct, are being connected by a coordinating connectors. So here, ঠিক আছে, so is the coordinating connectors which are connecting two different meaningful part. ঠিক আছে, তো আমাদের এই অর্থে সো ব্যবহার করলাম আমরা। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের ফর দিয়ে এবং ইয়েট দিয়ে এবং সো দিয়ে আমরা ব্যবহারটা দেখলাম, বাক্যে কোন অর্থে আমরা কোন জায়গাটায় ব্যবহার করব সেটা আমাদের ক্লিয়ার হলো। আর বাকি যে চারটা আছে এ সম্পর্কে তোমরা অনেকটা অবগত। এখন তোমাদের ছোট্ট জিনিস দেখাবো আমি, যেটাকে আমরা সংক্ষেপে এটাকে একটা অ্যাক্রোনিম করতে পারি। অ্যাক্রোনিম, অ্যাক্রোনিম বলা হয়। অ্যাক্রোনিম কাকে বলা হচ্ছে খেয়াল করে দেখো তো, প্রত্যেকটা শব্দের প্রথমটা দিয়ে দেখো, প্রথমটা অক্ষরগুলোকে নাও, তুমি প্রথম অক্ষরগুলোকে নাও, FAN। অ্যাক্রোনিম কাকে বলছি আমরা? F, দেখো, AN, BOYS, BOYS। আমাদের কি দাঁড়ালো? ফ্যান বয়েস, ফর, অ্যান্ড, নর, বাট, অর, ইয়েট, সো। এই যে প্রত্যেকটা আদ্য অক্ষর নিয়ে একটা আলাদা শব্দ করলাম, এটাকে বলা হয় অ্যাক্রোনিম বলা হয়। অর্থাৎ এই 7টা শব্দকে আমরা কোঅর্ডিনেটিং কানেক্টার্সের মধ্যে ইনক্লুড করতে পারি। ঠিক আছে, সেক্ষেত্রে আমরা এইগুলাকে মনে রাখার একটা উপায় হিসেবে আমরা একটা অ্যাক্রোনিম করে দিয়ে সেটাকে আমরা করলাম ফ্যান বয়েস, যাতে করে আমাদের যখন তখন মনে রাখতে পারি আমরা ইজিলি। এটা ইটস এ টেকনিক টু মেমোরাইজ দ্য 7 ডিফারেন্ট কোঅর্ডিনেটিং কানেক্টার্স ভেরি ইজিলি। ঠিক আছে, অ্যাক্রোনিম তো বোঝা গেছে। তাহলে FANBOYS, ফ্যান বয়েস। I hope guys this one is very clear to all of my students now. Okay, তো আমাদের কোঅর্ডিনেটিং কানেক্টার্সের ফাংশনটা আমরা মোটামুটি ক্লিয়ার করতে পারলাম। আমরা এরপর চলে যাব, আমাদের সাবঅর্ডিনেটিং কানেক্টার্স রয়েছে এবং কোরিলেটিভ কানেক্টার্স রয়েছে। আমরা এই মুহূর্তে কোরিলেটিভ কানেক্টার্সটা নিয়ে একটু কথা বলবো। কোরিলেটিভ, আমরা কিন্তু আগে বলেছি তোমাদেরকে, যে কোরিলেটিভ কনজাংশনটাই এখন কানেক্টার্সের মধ্যে ঢুকে যাওয়ার কারণে এটার নাম হচ্ছে কোরিলেটিভ কানেক্টার্স। কোরিলেটিভ কনজাংশন এখন কানেক্টার্সের আলোচনার মধ্যে আসছে বলে এটা কোরিলেটিভ কানেক্টার্স হিসেবে আমরা ডিনোট করতেছি, কিন্তু এর উৎপত্তিস্থল কিন্তু অ্যাজ এ কনজাংশন, নট অ্যাজ এ কানেক্টার্স। ঠিক আছে, তো আমাদের কোরিলেটিভ কানেক্টার্সের মধ্যে আমরা কি পাই? যখন তোমরা ভালো করে জানো যে আমাদের কিছু কানেক্টার্স আছে যেগুলো জোড়ায় জোড়ায় আসে, সো সেই জোড়ায় জোড়ায় আসা যে কানেক্টার্সকে বলা হয় কোরিলেটিভ কানেক্টার্স। অর্থাৎ দেয়ার ইজ এ কোরিলেশন, আন্তঃসম্পর্ক রয়েছে দুইটা কানেক্টার্সের মধ্যে। যেমন আমাদের সেই তালিকায় যদি প্রথম নামটা দিয়ে আমরা এটা ইউজ করতে পারি, বোথ ডট ডট অ্যান্ড। আমরা দ্বিতীয় আসতে পারে either or, neither nor, not only but also, as dot dot as, অথবা তো তোমরা বলতে পারো so dot dot as। ঠিক আছে, কোরিলেটিভ কানেক্টার্স এগুলাকে। আরেকটাও আসে এক অর্থে, সেটাও আসে যখনই আমরা লিখি ফার্স্টলি, তখনই আমাদের অটোমেটিক চলে আসে সেকেন্ডলি, থার্ডলি, এইভাবে চলে আসে আমাদের। এই যে মোটামুটি 6টা যে আমি একটা জোড়া জোড়া যে কানেক্টার্সগুলো দেখলাম, যার দ্বিতীয়টা চিন্তা করলে প্রথমটা আসে, প্রথমটা চিন্তা করলে দ্বিতীয়টা আসে। সো দেয়ার ইজ আ ভেরি ইন্টারলিঙ্ক বিটুইন দ্য টু ডিফারেন্ট কানেক্টার্স, এই জন্য এগুলো বলে কোরিলেটিভ কানেক্টার্স। এইগুলা কিন্তু আমাদের কানেক্টার্সের মধ্যে অনেক জায়গায় আমরা পাবো, যেক্ষেত্রে দেখবা যে স্যার তোমাকে 2টা জায়গায় ব্লাঙ্ক রাখতে পারে, অথবা একটা দিয়ে বললো আর একটা ব্লাঙ্ক দিল, আর একটা দেখে তুমি বুঝতে পারবে যে পরেরটা আমাদের অ্যান্ড বসবে। এইভাবে আমাদের যদি মনে করে যেটা ব্যবহার যদি দেখতে চাই আমরা, আমাদের যদি আইদারের ব্যবহারটা দেখতে পারি, আমরা আইদারের ব্যবহারটা, আইদার রহিম or
sorry, blank the has done the work. এই যে আমার আইদার থাকার কারণে আইদার রহিম ড্যাশ ইজ ব্রাদার্স, তখন আমাদের কিন্তু এখানটায় কিন্তু একটা অর বসে যাবে, আইদার রহিম অর হিজ ব্রাদার হ্যাজ ডান দ্য ওয়ার্ক। ঠিক আছে, আমার আইদারকে দেখে বুঝতে পারলাম যে পরেরটা আমাদের এখানে অর বসবে। এরকম প্রত্যেকটা নট অনলি দেওয়া আছে তো পরেরটা বাট অলসো বসবে, বা বাট অলসো দেওয়া আছে তো আগেরটা নট অনলি বসবে। এইভাবে আমাদের ফার্স্টলি যদি কোনো আমাদের যে কানেক্টার্সে যেটা প্যাসেজ দেবে, শর্ট প্যাসেজ দেবে, সেখানে যদি আমরা দেখি যে আমাদের ভিতরে ফার্স্টলি ব্যবহার করা আছে, তার মানে তোমাকে হিন্টস দিয়েই দিয়েছে যে বাকি যে পর্যায়গুলো আসে সেখানে তোমাকে সেকেন্ডলি, থার্ডলি, ফোর্থলি এইভাবে ইউজ করতে হবে। সো সামহাউ you will find some clue, you will find some sign of using your connectors by having the use of some other connectors in the passage. প্যাসেজে অন্য একটা অংশকে দেখে তুমি বুঝতে পারবা যে আমার বাকি অংশটা কি ইউজ করতে হবে এই কোরিলেটিভ কানেক্টার্সগুলোর ক্ষেত্রে। তো আমার মনে হয় এগুলা কানেক্টার্স হিসেবে আসলে তোমাদের খুব একটা কষ্ট হবে না, কারণ তোমাদের সহজেই এটা ধরা যায় যে কোনটা এখানে এই করে, যদি মিনিংটা বুঝতে পারো তাহলে খুব সহজে তুমি এটা পেয়ে যাচ্ছ। সো গাইজ, এইভাবে আমরা কোরিলেটিভ কানেক্টার্সটা নিয়ে আমাদের আলোচনা শেষ করতেছি। আমাদের বাকি যে আরেকটা অংশ আছে সেটা আছে সাবঅর্ডিনেটিং কানেক্টার্স। সাবঅর্ডিনেটিং কানেক্টার্স নিয়ে ইটস এ হিউজ লেকচার, ইট নিডস টু হ্যাভ এ লং লেকচার অন এ সেম আইটেম। তো সেজন্য আমরা নেক্সট পরের লেকচারে আমরা এই দুইটার পাশাপাশি যে আমাদের সাবঅর্ডিনেটিং, আমি একটু দেখাই দিই, অর্ডিনেটিং যে আমাদের কানেক্টার্সটা নিয়ে আমরা কথা বলবো সেটা ইট নিডস টু হ্যাভ আ লং লেকচার। তো এই জন্য আমরা পরবর্তী ক্লাসের দিন আমরা এইটা নিয়ে আলোচনা শুরু করব। বাকি যে দুইটা আলোচনা হয়ে গেল এর সাথে এটা যোগ করলে আমাদের পূর্ণাঙ্গটা আলোচনা হবে কানেক্টার্সের উপরে। ঠিক আছে, তো সি ইউ অল অন মাই নেক্সট ক্লাস with the discussion on subordinating connectors. So till then, you guys, stay home, stay safe. Thank you very much. Allah Hafiz.